হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজার বিডি.com এর পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সুন্দর একটা প্রোডাক্টের রিভিউ দেখাবো। আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের সকলের পছন্দের ব্র্যান্ড, সকলের খুবই পছন্দের একটা ব্র্যান্ড, গ্রে ব্র্যান্ডের ডেটটন এসি। গ্রে ব্র্যান্ডের ডেটটন এয়ার কন্ডিশনারের রিভিউ দেখাবো। যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন যে এসির দাম যখন কমবে তখন এসি কিনবো, তো তাদের জন্য হচ্ছে আজকের এই এয়ার কন্ডিশনারটা। তো গ্রের তো বিভিন্ন ধরনের মডেল থাকে, তো দেখে নিচ্ছি এই এয়ার কন্ডিশনারটির মডেল এবং ডিটেলসগুলো। গ্রের ডেটটন এসির মডেল হচ্ছে GS18LM 410। খুবই চমৎকার একটা মডেল। এই মডেলের এসির সাথে আপনারা 5 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, 1 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস। এবং এছাড়াও যারা ঢাকা সিটির মধ্যে আছেন জাস্ট আপনারা কিন্তু হোম ডেলিভারি ইনস্টলেশন দুটোই ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং সাথে আছে 10 ফিট কপার পাইপ ফ্রি। নিশ্চিন্তে এসি কিনবেন ঘরে বসে। তো চলুন আমরা আগে এয়ার কন্ডিশনারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি যে এসিটার সাথে কি কি থাকছে, এবং এই এসিটার ফুল ডিটেলসগুলো আপনাদের সাথে আনবক্সিং করার পরেই আমরা আলোচনা করব। গ্রে এসির পাশাপাশি আপনারা বিভিন্ন ব্র্যান্ডের এয়ার কন্ডিশনার আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন জেনারেল আছে, হিটাসি আছে, মিডিয়া আছে, ক্যারিয়ার আছে, গ্রে আছে। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের টিভি পাবেন আমাদের কাছে। যারা রিজনেবল প্রাইসে টিভি খুঁজছেন একদম সেরা ডিসকাউন্ট অফারে সনি, ব্রাভিয়া, স্যামসাং এবং শাওমি অর্থাৎ এমআই এবং ইপসন ব্র্যান্ডের টিভি পাবেন আপনারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে। যদি আপনারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখতে চান, সম্পূর্ণরূপে দেখে তারপর কিনতে চান, চাইলে আমাদের শোরুমেও চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের ঠিক পাশে। শপ নাম্বার হচ্ছে 2930, ফার্স্ট ফ্লোরে আমাদের শপ আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, আমরা কিন্তু অলরেডি আমাদের সেই কাঙ্ক্ষিত এয়ার কন্ডিশনার গ্রে ব্র্যান্ডের ডেটটন এসি, আপনাদের পছন্দের এয়ার কন্ডিশনারটি অলরেডি আনবক্সিং করে ফেলেছি। এয়ার কন্ডিশনারটির লুকসটা দেখুন, লুকসটা কতটা সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন। গ্রে ব্র্যান্ডের এই এলএম সিরিজের এসিটা দেখতে ভীষণ সুন্দর, একদম হোয়াইট কালার। ডিজাইনটা একদম খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেখান থেকে আপনারা ঠান্ডা বাতাসটা অনুভব করতে পারবেন। এখান থেকে মূলত বাতাসটা বের হবে। তো একটা এসির কেনার আগে যে ডিটেলসগুলো আমাদের দেখা উচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডিটেলসগুলো আমরা একটু দেখে নিচ্ছি, এই এসির ডিটেলসগুলো কোথায় লেখা আছে। এটা হচ্ছে গিয়া ইনডোর ইউনিটটা। ইনডোরের কোথায় মডেল লেখা আছে, ফুল মডেল আমরা দেখিয়ে দিচ্ছি। GS18LM 410, এখানে ফুল মডেলটি লেখা আছে। এছাড়াও এখানে দেখুন কুলিং ক্যাপাসিটি 18,000 BTU, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে। এছাড়াও এই এসিটার গ্যাস হচ্ছে গিয়ে 410 গ্যাস, যেটাকে পরিবেশ বান্ধব গ্যাস বলে। অবশ্যই এসি কেনার আগে গ্যাস কত জেনে নেবেন, কারণ 410 গ্যাসের এসি হচ্ছে খুবই ভালো মানের পরিবেশ বান্ধব গ্যাস। কোনো রকম প্রবলেম বা সমস্যা ছাড়াই কিন্তু আপনারা এসি ইউজ করতে পারবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। এটার ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে ইনডোরের ব্যাক সাইডটা হচ্ছে বিভিন্ন লেয়ার আছে, এবং আউটডোরে অবশ্যই 100% কপার কন্ডেন্সার লেয়ার দেওয়া আছে। এবং এই কপার কন্ডেন্সার লেয়ারের কাজ হচ্ছে এটা লোহা থেকে 8 গুণ বেশি তাপ সহ্য করতে পারবে। কোনো ধরনের সমস্যা হবে না, লিকেজ বা গ্যাস বের হয়ে যাবে না, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যারা গ্রে ব্র্যান্ডের কিছু কালারফুল এসি খুঁজছেন, আমাদের কাছে কিন্তু কালারফুল এসিও আছে, যেমন পার্পল কালার আছে ডেটটনের মধ্যে এটা। তারপরে যারা একটু অন্যান্য বিভিন্ন কালার খুঁজছেন, যেমন ডার্ক কালার আছে এবং গোল্ডেন কালার আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের এসি আছে, গ্রে ব্র্যান্ডের বিভিন্ন মডেলের এসি আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 1 টন থেকে শুরু করে 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার, নন ইনভার্টার অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ, এই যে কোনো সিরিজ, যে কোনো মডেলের, বিভিন্ন মডেলের এসি আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এলএম সিরিজের এই এলএম মডেলের গ্রে ডেটটন এসির অর্থাৎ 1.5 টন এসির দাম জানতে চাচ্ছেন,
দাম হচ্ছে মাত্র 52,500 টাকা। সাথে আছে ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি, ইনস্টলেশন দুটোই ফ্রি। এছাড়াও রয়েছে 10 ফিট কপার পাইপ একদম ফ্রি। তো যারা হচ্ছে শোরুমে এসে সরাসরি দেখে কিনতে চাচ্ছেন, আমরা কিন্তু অনেকেই আছে যে শোরুমে গিয়ে দেখে তারপরে এসি কিনতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু এসি কিনতে পারবেন আমাদের শোরুমে এসেও। আবার চাইলে আপনি বাসা বসেও অর্ডার করতে পারবেন। শুধু ঢাকা সিটির মধ্যে নয়, সারা বাংলাদেশ থেকে এসিটি নিতে পারবেন। এসিটার হচ্ছে আউটডোর ইউনিটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আউটডোর ইউনিট, যেটা হচ্ছে ঘরের বাইরে থাকে, যেটা আমরা ঘরের বাইরে সেট করে থাকি। এটা হচ্ছে আউটডোরের ডিজাইনটা দেখুন, আনকমন একটা ডিজাইন, এবং 100% আপনারা হচ্ছে কুলিংটা পাবেন খুবই ভালো মানের কুলিং, এসির খুবই ভালো মানের। এবং যারা হচ্ছে গিয়ে অফিস কিংবা বাসাবাড়ি বা ফ্যাক্টরি অনেকে আছেন যে কী ধরনের এসি ইউজ করব, তারা কিন্তু নিশ্চিন্তে এটা নিতে পারেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন। এবং হচ্ছে অবশ্যই রুমের সাইজ অনুযায়ী আপনাদেরকে এসি ইনস্টলেশন করতে হবে। আর রুমের সাইজ ক্যাপাসিটি হতে হবে 120 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে। 180 স্কোয়ার ফিটের মধ্যে হলেই আপনার রুম একদম পারফেক্টলি কুলিং আপনি পেয়ে যাবেন যদি আপনারা এই এসিটি ইউজ করেন। তো যারা হচ্ছে গিয়ে অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন যে শীতে দাম কমবে এসির, তখন পছন্দের এসি কিনবো, গ্রি ব্র্যান্ডের এসি, তাদের জন্য আজকের এই ভিডিওটা, আজকের এই প্রোডাক্টটা। যারা হচ্ছে অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন দাম কমলে এসি কিনবেন, শীতের অফারে এসি কিনবেন, তারা এই এসিটা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইস। এখন কিন্তু দামটা খুবই কম আছে, আপনারা চাইলে এখন এই এসিটি নিতে পারেন। এসিটির সম্পর্কে যদি আরও ডিটেলস সম্পর্কে জানতে চান, আরও অনেক ধরনের যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আরও বিস্তারিত কিছু জানতে চাইলে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জার ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি আমাদের হটলাইন নম্বরে কল করতে পারেন। আমাদের হটলাইন নম্বর হচ্ছে 01619550030, অথবা 01618028590, অথবা 01799223118 এই নম্বরে। ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও